নমো নলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপান শালিনে বনমালিনে নবীন নীল শ্যামং নীলেন্দ্রী বরলোচনম যশোদানন্দনং নমি কৃষ্ণ ব্রজ গোপাল রূপিণম নীলোদ পলদল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণাম্যহম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বিশ্বভানুসুতে দেবী তাং প্রণমামি শ্রীহরিপ্রিয়ে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরীতিশে নমো। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মে মহাপ্রেম রস প্রদায় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌর সুন্দরায় নমো নমস্তুতে। নিত্যানন্দমহং বন্দে কর্ণে লম্বিত মৌক্তিকম শ্রী চৈতন্য অগ্রজরূপেণ পবিত্র কীট ভূতলম শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতে নমো। গদাধর মহং বন্দে মাধবাচার্য নন্দনম মহাভাব স্বরূপম শ্রী চৈতন্য ভিন্ন রূপিণম প্রণমামি শ্রী শ্রীবাসং তমাদ্যং পণ্ডিতং মুদা শ্রী গৌরাঙ্গ কৃপাপাত্র কীর্তনানন্দ মানসং পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্ত অবতারং ভক্তাখ্যং প্রণমামি ভক্ত শক্তিকম মঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি নামের সহিত আছেন আপনি শ্রীহরি। নাম ভজ নাম চিন্ত নাম কর সার নাম বিনে কলিজীবের গতি নাহি আর। কৃষ্ণ নাম ভজরে জীব আর সবই মিছে পলাইতে পথ নাই জম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়য় মধুর যে জন কৃষ্ণ ভজে সে হয় মধুর। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। নিতাই গৌর হরিবল হরিবল। আমরা শ্রীমদ্ ভাগবত থেকে শ্রবণ করব দশম স্কন্ধের উগ্রসেনের রাজ্যাভিষেক। শুককন কংসাসুর জীবন ত্যাজিল কংসের রমণী দুই শ্রবণে শুনিল। অস্তি প্রাপ্তি নাম জরাসন্ধের নন্দিনী সভাস্থলে এলো বেগে যেন পাগলিনী। জরাসন্ধের দুইটি মেয়ে অস্তি আর প্রাপ্তি। এই কংসের সাথে জরাসন্ধ তার দুটি কন্যাকে বিয়ে দিয়েছিল। যখন কংসর মৃত্যু হলো কৃষ্ণের হাতে, ইহা শ্রবণ করে অস্তি ও প্রাপ্তি পাগলিনী হয়ে সভাস্থলে আসলো। অঙ্গের অম্বর নাহি পারে সম্বরিতে হানাদ কি হলো বলি পড়িল ভূমিতে। শরীরের কাপড় সংবরণ করতে পারছে না, পাগলিনী হয়ে গেছে স্বামীর মৃত্যু সংবাদ শুনে। দৌড়ে এসে হানাদ বলে ভূমিতে পড়ে গেল। অস্তি দুই পদ ধরি করেন ক্রন্দন প্রাপ্তি কপালেতে হানে করের কঙ্কন। অস্তি কংসের দুই পদ ধরে ক্রন্দন করতে থাকে আর প্রাপ্তি কপালেতে নিজের কঙ্কন ঠেকিয়ে বলে আমার কি হলো, এ কি হলো।
ছিঁড়িয়া ফেলে গলারও গজমতি হার, বিধবা হইয়া শোকে করে হাহাকার। এই গজমতি হার আর দিয়ে কি হবে? তাই একটা কৃষ্ণ বিচ্ছেদ গান আছে। আমার গলার হার খুলে নিল গো ললিতে, এ হার পরিয়ে কি আর হবে সখী, প্রাণবন্ধু মোর নাই রে কাছে, খুলে নিল ললিতে। সেই দশা হয়ে গেছে প্রাপ্তি এবং অস্থির। তাই স্বামীর মৃত্যুতে তারা গজমতি হার খুলে ফেলল গলা থেকে। যে অঙ্গে মাখিতে নাথ অগুর চন্দন, সেই অঙ্গ ধূলি ধূসর হতেছে এখন। অস্থি ও প্রাপ্তি দুজনে ক্রন্দন করে বলছে, হে নাথ, তোমার যে শরীরে অগুর চন্দন মাখিয়ে দিত কুবজা এসে, সেই অঙ্গে আজ ধূলিকণা মাখছে, ধুলায় ধূসরিত হচ্ছে। যে শিরে করিত শোভা রতন পাগরি, সে মস্তক যায় ধরা তলে গড়াগড়ি। যে মাথায় শোভা পেত রতনের শোভা আনবিত পাগড়ি, সে মস্তক আজ ধরাতলে গড়াগড়ি যাচ্ছে। বলো হে কেমনে আর রব প্রাণ ধরি, সে রূপ এরূপ হলো আহা মরি মরি। এই রূপে বিলাপ করে কংসের রমণী, সান্ত্বনা করিয়া কৃষ্ণ কহেন আপনি। কাল পূর্ণ হলে জীব অবশ্য মরিবে। ওগো মাতুলানি, সময় পূর্ণ হলে সবাইকেই যেতে হবে, কেউ এই পৃথিবীতে থাকবে না। তোমরা ক্রন্দন করো না। কৃষ্ণ বলছে কথা তার মামিকে। অমর জগতে নাই দেখো মনে ভেবে, দেহের সহিত মৃত্যু জনমে গো শুনি। জন্মিলেই মরতে হবে। দেহ ধরে যখন এই মর্তলোকে আমরা এসেছি, তখনই মৃত্যু আমাদের কপালে লেখা আছে। শোক পরিত্যাগ করো শোনো মাতুলানি, বলো আর কি হইবে করিলে রোদন। আমি যাহা বলি তাহা করো গো শ্রবণ, রোদন তেজিয়া শুনো বচন আমার। সম্প্রতি করিবে চলো রাজার সৎকার, ইহা বলি রামকৃষ্ণ কংসেরে লইয়া, শ্মশানেতে উপনীত হইলেন গিয়া। পরিমাণ মতো চিতা প্রস্তুত করিল, চন্দনের কাষ্ঠে ঘৃত দিয়া সাজাইল। বিধিমতে কইল কার্য বেদের বিধানে, কংস ভার্যারত হইল পরে অগ্নিদানে। সৎকার করিয়া কংসে আইলেন গৃহে, ডাকি দয়াময় কৃষ্ণ অনুচরে কহে। সম্প্রতি করিব পিতা মাতার উদ্ধার, পরে উগ্র সেনে আমি দিব রাজ্যভার। কারণ কংস শ্রীকৃষ্ণের পিতা বসুদেব এবং মাতা দেবকীকে বন্দিশালায় বন্দি করে রেখেছিল অনেক দিন ধরে। তাই বলছে, আমার পিতামাতা বন্দিশালায় বন্দি আছে, আমার পিতামাতাকে আগে উদ্ধার করি, তারপরে আমার দাদু উগ্রসেনকে রাজ সিংহাসনে অভিষেক করা। কি বলে দেখাবো মুখ দেবকী গোচরে, কারাগারে বাধায় আছে জনক জননী। কৃষ্ণ বলছে, আমি মায়ের কাছে কিভাবে যাব? পুত্র হয়ে মায়ের এত দুঃখ সহ্য করতে পারছি না, কিছুই মোচন করতে পারলাম না। তাই
তিনি দুঃখ করছেন কৃষ্ণ। কি বলে দেখাবো মুখ দেবকী গোচরে, কারাগারে বাধায় আছে জনক জননী। শুনি শোকে ফাটে বুক করে গুণমণি, তবে কৃষ্ণ রাম সঙ্গে যান ধীরে ধীরে। উপনীত দুইজন হন কারাগারে, কারাগারে গিয়া কৃষ্ণ কমল নয়ন, ভাবে কেমনে দেখাই মায়ে বদন। বসুদেবে কহিছেন দেবকী দুঃখিনী, আজ দুঃখ দূরে যাবে এলো নীলমণি। শোনো নাথ আমাদের দুঃখ দূরে গেল, এতদিনে রামকৃষ্ণ মথুরা এলো। এদিকে দেবকী বসুদেবকে বলছে, ওহে নাথ, ওহে স্বামী, আজ আমাদের নীলমণি এসেছে মথুরায়, আজ আমাদের কংসের হাত থেকে দুঃখ দূরে যাবে। এতদিনে রামকৃষ্ণ মথুরায় এলো, বাম অঙ্গ নৃত্য করে শোনো সমাচার। বন্ধন মোচন আদি হবে সবাকার, বসুদেব কন প্রিয় সত্য বটে বাণী। রামকৃষ্ণ কি করিবে কিছুই না জানি, আসিয়াছে মধুপুরে সখানন্দ শনে, কংসের বধিল তাহা শুনেছি শ্রবণে। যদি পুনর্বার রামকৃষ্ণ ভাবে মনে, কংসের বধিনু পুনঃ যাব বৃন্দাবনে। কংস ভয়ে মা বাপের করেছি উদ্ধার, এথানা রহিব ব্রজে যাব পুনর্বার। অবাগা অভাগী বলে হেথানার থাকিবে, নন্দের সহিত পুনঃ বৃন্দাবনে যাবে। তবে আমাদের বলো কি হবে উপায়, চির দুঃখে রব হে যে তোমায় আমায়। এই কথা বসুদেব কহে দেবকীরে, হেনকালে রামকৃষ্ণ উপনীত দ্বারে। কোথা গো জননী বলি শ্রীহরি ডাকিল, শুনিয়া দেবকী দেবী কান্দিয়া উঠিল। আয় আয় রামকৃষ্ণ এলি রে এখানে, জননী জনক বলি পড়িয়াছে মনে। কৃষ্ণরে মায়ের দশা দেখো রে নয়নী, বেঁচে আছি মাত্র কৃষ্ণ নাম উচ্চারণী। তোর নাম উচ্চারণ করে বেঁচে আছি বাবা, আয় আমার পক্ষে আয়। এইভাবে দেবকী বসুদেব পুত্রকে কোলে জড়িয়ে ধরল। বসুদেব স্বজন নয়নী কন বাণী, আমি ওই অভাজন শুনি, আমি অভাজন অতি শোনো নীলমণি। পূর্ব জনমেতে কত করেছিল পাপ, সেই হেতু এ জনমে এত মনস্তাপ। আমার জনম বাছা গেল কারাগারে, কংস ধ্বংস কইলি মোর 6টি কুমারী। শেষেতে পাইয়া বাছা তোমা হেন ধনে, পালন না করি রাখিয়েন বৃন্দাবনে। দেবকী বলেন কৃষ্ণ শোনো মোর বাণী, কত পুণ্য করেছিল নন্দের গৃহে। প্রসবিয়া তোমা ধনে রেখে এনু দূরে, মম সম অভাগিনী কি আছে সংসারে। বলিতে বলিতে নেত্রে শত ধারা বহে, রামকৃষ্ণ শান্তাইয়া উভয়েরে কহে। দুইজনে প্রণমিল জননী জনকে, সজল নয়নে কৃষ্ণ কহিছেন সখী। রামকৃষ্ণ দুইজন পিতামাতাকে প্রণাম করল আর বলছে, শোনো গো জননী আমি করি নিবেদন, তোমাদের দোষ নাই আমি অভাজন। পুত্রের পালন যদি না করে জননী, তাহাতে নাহিক দোষ বেদের বাণী। পুত্র যদি নাহি সেবে জননী জনকে, সেজন গমন করে দুস্তর নরকি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় নিতাই, জয় গৌর।